ধন্যবাদ। আজকে আমার এফআইবি ফ্যান্স ক্লাবের যতজন আসেন, আমার নিরুত্তম দে, শাহেদ, আমার ইমরান মজুমদারের লেগে জুড়ে একটা হাততালি চাই। আজকে এত ব্যস্ততার মধ্যে দক্ষিণ এলাকার ক্রীড়ার মধ্যে যেটা আছে এটা খুব বেশি করছে। আমার দুলাল পুলিশ ডিপার্টমেন্টে কাজ করে, এরপরেও এটার মাঝে থেকে যে কন্ট্রিবিউশন তার, এটা অনেক ধন্যবাদযোগ্য। আর আমি যত তাড়াতাড়ি আমার খুব কাছে আজকে খুশি লাগে, আমার একদম মানে মনটা অন্যরকম হয়ে গেছে গিয়া। আমি অলসরাস্থিত আমরা যে এফআইবি ফ্যান্স ক্লাবের বা যে ভবনটা আছে, যে ক্লাবটা আছে, সেই ক্লাবে আমি ইমিডিয়েটলি ইন্টেরিয়র আমরা ডেকোরেট করবো, করার পরে এইটা এখানে গ্লাসের ভিতরে ঢুকে আমি সুন্দর করে এটা। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ সবাইকে সাপোর্ট করা লাগে।